বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় প্রশিক্ষণার্থীবৃন্দ, আজকে আমরা ভিডিও চিত্রের মাধ্যমে ডিফ্রস্ট টাইপ রেফ্রিজারেটরের কিভাবে লিক শনাক্ত করতে হয় এবং লিক শনাক্ত করার পরবর্তী সময়ে এটিকে কিভাবে চেম্বার তৈরি করতে হয়, কুলিং ইভাপোরেটর তৈরি করতে হয় এবং কিভাবে কাজের উপযোগী করে তোলা হয় সে সম্পর্কে এই ছোট ভিডিওর মাধ্যমে জ্ঞান অর্জন করব। তো প্রথমে রেফ্রিজারেটরে প্রেসার দিতে হবে 150 PSI, 100 থেকে 150 PSI প্রেসার দিয়ে পানি দিয়ে এভাবে লিক শনাক্ত করা যায় খুব সহজে। পানির মাধ্যমে শতভাগ লিক নিশ্চিত হওয়া যায়। সাবানের ফেনা দিয়ে লিক যদি বড় সাইজের হয় সেই ক্ষেত্রে ভালো করে বোঝা যায়, কিন্তু ক্ষুদ্র লিকগুলো পানি ছাড়া ভালো করে বোঝা যায় না। এছাড়াও অনেকগুলো বস্তু ধারা লিক শনাক্ত করা যায় লিক ডিটেক্টরের মাধ্যমেও, কিন্তু এখানে সাবানের ফেনা থেকেও বা অন্যান্য ডিভাইস থেকেও এই পানির যে ব্যবহার সবচেয়ে উপযোগী এবং শতভাগ কার্যকরী। তো এখানে যেহেতু অনেকগুলো লিক মেরামত করা প্রায় অসম্ভব, এগুলো হচ্ছে আয়রন পাইপ, লোহার পাইপ, আর যে ডিপ চেম্বার ফ্রোজেন ফুড চেম্বার সেখানে হলো অ্যালুমিনিয়ামের পাইপ। তো এই ফ্রেশ ফুড চেম্বারের যে পাইপগুলো আছে এগুলিকে আমরা রিমুভ করে এগুলি সরিয়ে আমরা এখানে কপার পাইপ ব্যবহার করব এবং কপার পাইপ ব্যবহার করে আবারও এটাকে যেই পদ্ধতিতে এটা সিল করতে হয় সেভাবে আমরা সিল করে দিব। তো এখানে যতটুকু পাইপ ছিল ঠিক ততটা পাইপই আমরা এখানে দিয়ে দিব, আনুমানিক 8 থেকে 10 ফিট। যেহেতু এটা ডিপ হয়ে মানে ফ্রোজেন ফুড চেম্বার হয়ে তারপর ফ্রেশ ফুডে আসবে, সেই জন্য এখানে পাইপ বেশি লাগবে, 8 থেকে 10 ফিট। আর যদি এখানে আগে ফ্রেশ ফুড চেম্বারে মানে সিঙ্গার রেফ্রিজারেটরের মতো যে আগে নর্মালে ঠান্ডা হয় তারপর ডিপে ঠান্ডা হয়, সেই ক্ষেত্রে 5 থেকে 6 ফিট পরিমাণ পাইপ লাগতো। আর এখানে ক্যাপিলারি টিউব আমরা চেঞ্জ করে দিয়েছি, যেহেতু আগের ক্যাপিলারিটা পুরাতন ছিল। এখানে 8 থেকে 9 ফিট পরিমাণ ক্যাপিলারি ইউজ করতে হবে। আর এখানে যে পাইপ ঝালাই করার সময় অবশ্যই পানি দিতে হবে নিচে এবং সুতি কাপড় ভিজিয়ে নিচে দিয়ে তারপর আবার টিন দিয়ে মানে প্লেন শিট দিয়ে সাপোর্ট দিয়ে তারপর ঝালাই করতে হবে। তো পাইপগুলো বসানোর পর সঠিক জায়গায় পাইপের পিছনের অংশে আমরা যদি সম্ভব হয় অ্যালুমিনিয়াম বা প্লেন শিটের একটা সাপোর্ট দিয়ে দিব, তাতে করে তাপটা ভেতরের দিকে প্রবাহিত হবে। আর এখানে আমরা আলাদা পলিইউরেথেন ফোমের যে ক্রিম সেগুলো ইউজ না করে অন্য আরেকটি রেফ্রিজারেটর থেকে ফোম কেটে সাইজ মতো এনে আমরা এখানে ব্যবহার করছি। এবং এখানে যদি সম্ভব হয় পলিথিন দিয়ে যদি উপরে দিয়ে দেওয়া যায় সেই ক্ষেত্রেও ঘামবে না। আর আরও ভালো হয় এইগুলো দেওয়ার পর যদি একটা লিকুইড যে ক্রিম আছে পলিইউরেথেন ফোমের ক্রিম, সেগুলো যদি ফাঁকে দিয়ে দেওয়া যায় সেটা সবচেয়ে বেশি ভালো হয়, ঘামার কোনো সম্ভাবনা থাকে না। তো এই ছিল আজকে এই লিক মেরামতের ছোট্ট একটি চিত্র। তো পরবর্তীতে আমরা এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, যাতে করে এই ভিডিওগুলো দেখে কাজের কিছু ধারণা পাওয়া যায়। ভিডিও দেখে কাজ শেখা এতটা সহজ নয়, তবে ধারণা পাওয়া যায়। তো আমরা চেষ্টা করব এরকম নতুন নতুন ভিডিও আনার জন্য, শিক্ষণীয় ভিডিওগুলো তৈরি করে যেন মানুষের কল্যাণে আসে, মানুষের উপকারে আসে। সবাইকে ধন্যবাদ। এবং আপনারা যারা ভিডিওটি নিয়মিত দেখেন, ভিডিওগুলো দেখেন, আপনাদের অন্য আরও যারা সহপাঠী আছে তাদেরকে ওই ভিডিওগুলো দেখার সুযোগ করে দিবেন, যাতে করে তারাও কিছুটা শিখতে পারে বা শেখার একটা ব্যবস্থা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।